আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে বিডি টেকনিকের নতুন ভিডিওটিতে আবারও জানাচ্ছি স্বাগতম। এটি একটি হচ্ছে স্যামসাং 43 ইঞ্চি টেলিভিশন। আপনারা ভিডিওটির মাধ্যমে দেখতেছেন, আমি আপনাদেরকে মডেলটি দেখানোর ট্রাই করেছি। ইভেন কি আমি হচ্ছে ব্যাক কাভারটা খুলে ফেলেছি। এটা হচ্ছে একটি পাওয়ার বোর্ড। তো হচ্ছে এটা মূলত প্রবলেম হচ্ছে আপনার ছবি দেখা যায় না, সাউন্ড ওকে। কাস্টমার এই প্রবলেমের জন্য আমাদেরকে রিপেয়ার করার জন্য দিয়েছে। আমরা হচ্ছে আমাদের ওয়ার্কশপে নিয়ে এসেছি। আমাদের ওয়ার্কশপের ঠিকানা এবং ডিটেলস আমাদের ডিসক্রিপশনে দেওয়া হয়ে থাকে। অবশ্যই সবাই একটু দেখবেন, যাদের সার্ভিস প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল ধরনের ব্র্যান্ডের টেলিভিশন রিপেয়ার করে থাকি। এটি হচ্ছে একটি সনি টেলিভিশন 43 ইঞ্চি। আমরা সকল ধরনের টিভি রিপেয়ার করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের সার্ভিস প্রয়োজন হয়। তো আমি ভিডিওটির মাধ্যমে এটি দেখানোর ট্রাই করব। আপনার ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাদের টেলিভিশন রিলেটেড সার্ভিস প্রয়োজন হবে আমাদেরকে অবশ্যই সবাই নক দিবেন এবং ডিসক্রিপশনে আমাদের ফুল ডিটেলস দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। তো আমি হচ্ছে উপরের ব্যাক কভারটা খুলে ফেলেছি, যেটা হচ্ছে আপনার টেলিভিশন উপরে প্যানেল দেখলেন আপনারা, আর এটা হচ্ছে ব্যাকলাইট। সো আমি হচ্ছে এখন ব্যাকলাইটগুলো চেঞ্জ করব। তো নতুন ব্যাকলাইট আনা হয়েছে। আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু দুই সেট ব্যাকলাইট, একটা হচ্ছে নতুন, একটা হচ্ছে পুরাতন। তো আমি নতুন ব্যাকলাইটটা সেট আপ করে আপনাদেরকে ফুল হচ্ছে আমি ছবি দেখানোর জন্য ট্রাই করব। তো এই ব্যাকলাইটগুলো হচ্ছে রিপেয়ার পসিবল নয়। ভালো একটি গুড সার্ভিস পাওয়ার জন্য হচ্ছে আমরা ব্যাকলাইটগুলো রিপ্লেস করে দিচ্ছি, যেন লং টাইম একটা সার্ভিস পাচ্ছেন। তো ব্যাকলাইটগুলো রিপ্লেস করা হয়ে গেছে। আপনারা দেখতেছেন যে লাইট জ্বলতেছে, ক্যামেরাতে এরকম দেখাচ্ছে লাইট জ্বলতেছে, আর পুরাতনটা আমার হাতে আপনারা দেখতেছেন। তো সব ক্লিয়ার, এভরিথিং ওকে। আমরা এখন সেট করব, টেলিভিশনটা সেট করে আপনাদেরকে ছবি দেখানোর একটু চেষ্টা করব। তো কাজ চলতেছে, কাজ চলমান। তো সবাই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে প্রথম থেকে দেখার জন্য ধন্যবাদ অসংখ্য। তো টেলিভিশনটি কমপ্লিট হয়ে গেছে। যে আমার সামনে দেখতেছেন যে ব্যাকলাইটগুলো রাখা হয়েছে, এগুলো একটু দামি ব্যাকলাইট। এই মডেলগুলোতে একটু, যেহেতু দামি টিভিতে দামি জিনিস ইউজ করা হয়, খুবই ভালো। মডেলটা একটু দেখানোর ট্রাই করতেছি। আপনারা আবার ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং মডেলটাও দেখবেন। যাদের টেলিভিশন রিলেটেড সার্ভিস প্রয়োজন হবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। ডিসক্রিপশনে আমাদের ফুল ডিটেলস দেওয়া থাকে। সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেছেন মনোযোগ সহকারে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। সাথে থাকবেন, পাশে থাকবেন। হ্যাঁ, অবশ্যই আমাদের শপে আসবেন, ভিজিট করবেন এবং আমাদের থেকে সার্ভিস নেবেন। অসংখ্য ধন্যবাদ। আমাদের নতুন একটি পেজ খোলা হয়েছে রিপেয়ার জোন নামে, সবাই একটু ভিজিট করবেন, দেখবেন। তো আমি ট্রাই করতেছি দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে।